আমাদের আপনার রবীন্দ্র স্মরণের আজ তৃতীয় ও শেষ দিন। অন্তরতম বিকশিত কর, অন্তরতরহে নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর, হে জাগ্রত কর, উদ্যত কর, নির্ভয় কর, হে মঙ্গল কর, নিরলস নিঃসংশয় কর, হে যুক্ত কর, হে সবার সঙ্গে মুক্ত কর, হে বন্ধু সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ, চরণপদ্মে মমচিত নিষ্পন্দিত কর, হে নন্দিত কর, নন্দিত কর, নন্দিত কর, হে অন্তর মম বিকশিত কর, অন্তর কর।
নমস্কার। আজকের এই পুণ্য প্রভাতে আমার নিবেদনে রয়েছে গীতাঞ্জলির কবিতা। আকাশতলে উঠল ফুটে আলো শতদল, পাপড়িগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে, ঢেকে গেল অন্ধকারে নিবিড় কালো জল। মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে, আমায় ঘিরে ছড়ায় ঘিরে আলো শতদল। আকাশেতে ঢেউ দিয়ে বাতাস বহে যায়, চারিদিকে গাল বেজে উঠে, চারিদিকে প্রাণ নাচে ছুটে, গগন ভরা পরশখানি লাগে সকল গায়ে। ডুব দিয়ে এই প্রাণ সাগরে নিতেছি প্রাণ বক্ষ ভরে, ঘিরে ঘিরে আমায় ঘিরে বাতাস বকে যায়। দশ দিকেতে আঁচল পেতে কোল দিয়েছে মাটি, রয়েছে জীব যে যেখানে সকলকে সে ডেকে আনে, সবার হাতে সবার পাতে অন্ন সে দেয় বাটি। ভরেছে মন গীতে গন্ধে, বসে আছি মহানন্দে, আমায় ঘিরে আঁচল পেতে কোল দিয়েছে মাটি। আলো তোমায় নবী আমার মিলাদ অপরাধ, ললা পেতে রাখো আমার পিতার আশীর্বাদ। বাতাস তোমায় নমী আমার কুচুক অবসাদ, সকল দেহে ভুলাই দাও পিতার আশীর্বাদ। মাটি তোমায় নমী আমার মিটুক সর্বসাদ, গৃহ করে ফলিয়ে তোল পিতার আশীর্বাদ। তোমায় খোঁজা শেষ হবে না বোর, যবে আমার জন্ম হবে তোর। চলে যাব নবজীবন লোকে, নূতন দেখা যাবে আমার চোখে, নবীন হয়ে নূতন সে আলোকে করব তব নব মিলন রোর। তোমায় খোঁজা শেষ হবে না বোর, তোমার অন্ত নাই গো অন্ত নাই, বারে বারে নূতন লীলা তাই। আবার তুমি জানিনি কোন বেশে পথের মাঝে দাঁড়াবে না এসে, আমার এ হাত ধরবে কাছে এসে, লাগবে প্রাণে নূতন ভাবের খোর। তোমায় খোঁজা শেষ হবে না মোর। মাথা দু ঘুরি দাও
রাখো তোমার
ধন্য হল মা বাবা।
দেবশ্রী বিশ্বাস। Oh,
কম্পন জাগে সন্তান
Thank you.
ক্ষেত্র। তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মরে কিরে দূর দইব, লড়বে কে আয় থজাবে, গান আছে যার ওঠ লাগে, চলবি যারা চল রেথে আয়নার নিঃসঙ্ক, ধুলায় পড়ে রইল চে ওই যে অভয় শঙ্খ। চলেছিলেন পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ, খুঁজি সারা দিনের পরে কোথায় শান্তি স্বর্গ, এবার আমার হৃদয় ক্ষত, ভেবেছিলেন হবে গত, ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক, পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ। আরতি দ্বীপে এই কি জ্বালা, এই কি আমার সন্ধ্যা, গাঁথব রক্তের মালা, হায় রজনীগন্ধা, ভেবেছিলেন জোঝাঝুঝি মিটিয়ে পাবো বিরাম পুঁজি, চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক, হেন কালে ডাকলো বুঝি নীরব তব শঙ্খ, যৌবনেরই পরশ মনি করাও তবে স্পর্শ, দীপক তনে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ, নিশার বক্ষ বিদার করে উদ্বোধনে গমন ভরে, অন্ধ দিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক, দুই হাতে আজ তুলব ধরে তোমার জয় শঙ্খ, জানি জানি তন্দ্রা মম রইবে না আর চক্ষে, জানি শ্রাবণ ধারা সম বান বাজিবে পক্ষে, কেউ বা ছুটে আসবে পাশে কাঁদবে বা কেউ দীর্ঘশ্বাসে, দুঃস্বপনে কাঁপবে ত্রাসে শক্তির পর্যঙ্ক, বাজবে যে আজ মহল্লাসে তোমার মহাশঙ্খ। তোমার কাছে আরাম চেয়ে পেলেন শুধু লজ্জা, এবার সকল অঙ্গ ছেয়ে পড়াও রণসজ্জা, ব্যাখাতা সুখ নব নব আঘাত খেয়ে অচল রব, পক্ষে আমার দুঃখে তব বাজবে জয় রঙ্ক, দেব সকল শক্তি রব অভয় তব শঙ্খ। তোমায় খোঁজা শেষ হবে না মোর, যবে আমার জন্ম হবে ভোর, চলে যাব নবজীবন লোকে নূতন দেখা জাগবে আমার চোখে, নবীন হয়ে নূতন সে আলোকে পড়ব তব নবমিলন রোর, তোমায় খোঁজা শেষ হবে না মোর, তোমার অন্ত নাই গো অন্ত নাই, বারে বারে নূতন খোঁজা তাই, আবার তুমি জানি না কোন বেশে দাঁড়াবে নাথ পথের পাশে এসে, আমার এই হাত ধরবে কাছে এসে, লাগবে প্রাণে নূতন ভাবের ঘোর, তোমায় খোঁজা শেষ হবে না মোর। এবারে অনিতা পাল, তোরা পুঞ্জনে ছাড়বে তোরে কামলে ভাবনা করা চলবে না, তোরা পুঞ্জনে ছাড়বে তোরে কামলে ভাবনা করা চলবে না, পটুরা সলতা পড়বে ছিঁড়ে আশালতা পড়বে ছিঁড়ে, ভয় তোরে ফল ভুলবে না, আধার নেবে তাই বলে কি রইব,
পরশু পাবার প্রয়াসী
শুভশ্রী মুখোপাধ্যায়।
রায় চৌধুরী।
Thank you.
যেমন সে ডেকে দেয় নবষষ্ঠ শ্যামলাক্রান্ত। ভালোবাসা যা পেয়েছি আমার জীবনে তাহার নিঃশব্দ ভাষা শুনিয়ে আকাশে বাতাসে তারি পুণ্য অভিষেকে করিয়া স্নান সমস্ত জন্মের সত্য এখনই রত্নহার রূপে দেখি ওই নির্মার রূপে কবি বয়স ওরে কবি সন্ধ্যা হয়ে এলো কেসে তোমার ধরেছে যে পার বসে বসে ঊর্ধ্ব পানেছে শুনতে চুকি পরকালের ডাক কবি কবে সন্ধ্যা হলো বটে শুনছি বসে লয়ে শ্রান্ত দেহ এবারে ওই পল্লী হতে যদি আজ হঠাৎ ডাকে আমায় কেহ যদি হেঠায় বকুল বন ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে দুটি আঁখির পরে দুইটি আঁখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে কে তাহাদের মনের কথা লয়ে বিনার তারি তুলবে প্রতিধ্বনি আমি যদি ভবির কুলে বসে বড় তারে ভালো মন্দই গুনি সন্ধ্যা তারা উঠে অস্তে গেল চিতা নিবের নদীর ধারে কৃষ্ণপক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের একটি পারে শৃগাল সভা ডাকে ঊর্ধ্ব রবে
পুরো বাড়ি শূন্য আমি দাদি, এমন কালে কোন গৃহ থাকি ভেতায় যদি জাগতে আসে রাতে, জোর হস্তে ঊর্ধ্বে তুলে মাথা চেয়ে দেখে সপ্ত ঋষির পানি, প্রাণীর কূলে আঘাত করে ধীরে শক্তি সাগর শব্দবিহীন গানে, ত্রিভুবনের গোপন কথাখানি কে জাগিয়ে তুলবে তাহার মনে, আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহ করে, কে যে আমার ধরেছে যে পার তাহার মানে নজর এত কেন, পাড়ার যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন, পুষ্টি কারো সরল সাদা হাসি, কারো হাসি আঁকির কোণে কোণে, কারো অশ্রু ছেড়ে পড়ে যায় কারো অশ্রু শুকায় মনে মনে, কেউ বা থাকে ঘরের কোণে দোহে জগৎ মাঝে, কেউ বা হাঁকায় র, কেউ বা মরে একলা ঘরের শোকে জনারণ্যে, কেউ বা হারায় তর, সবাই মনে করেন ডাকা ডাকি কখন শুনি পরকালের ডাক, সবার আমি সমান বয়সী যে চুলে আমার যতই ধরুক পাক। নমস্কার। ধরিল ধরিল